কখনো কখনো আমি নিজেকেই বিশ্বাস করতে পারি না যে জীবনের থেকে বেশি ভালোবেসে সেই ভুলে যেতে পারে। আজকে আপনাদেরকে শোনাবো একটি সত্যিকারে ভালোবাসার কথা। একটা ছেলে যে সবকিছু ভুলে গেছিল ভালোবাসার জন্য, কিন্তু তার ভালোবাসা তাকে ছেড়ে গেল অন্য একজনের জন্য। সেই ছেলেটি ওই মেয়েটিকে খুব ঘুরিয়ে বেড়াতো, তার ইচ্ছা পূরণ করার জন্য সে তার জীবনকে বাঁচিয়ে রাখত। কোনো কাজে ছেলেটির মন লাগত না, সব সময় মেয়েটির স্মৃতিগুলো ভেসে উঠত তার চোখের সামনে। আর মেয়েটি মিথ্যার চোখের জল ফেলে ছেলেটিকে খুব কাঁদাত। আর ছেলেটি এতই বোকা ছিল, এই মিথ্যা অভিনয়কে সে সত্যিকারে ভালোবাসা ভেবে নিয়েছিল। ছেলেটি বলতো, তোমার ছাড়া জীবনে আমি কারোর হব না। কিন্তু ছেলেটি জানতো না যে ভাগ্য তার সাথে কি করবে। যাকে সে জান জান বলে ডাকতো, সে অন্য কারোর জন্য তার থেকে চলে যাবে। মেয়েটি একদিন হঠাৎ করে ছেলেটি কি বলল, আমাকে তুমি ভুলে যাও। ছেলেটি কারণ জিজ্ঞাসা করায় বলল, আমি অসহায়, আমার বাড়ি থেকে অন্য একটা ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার কথা চলছে। ছেলেটি তখন কি করবে ঠিক বুঝতে পারছে না। মেয়েটাই অভিনয় করে বলছে, তোমার থেকে আমার আলাদা করার কারণ হলো আমার বাড়ির লোকজন। ছেলেটি তখন নিজেকে সামলাতে পারল না, প্রচুর ভেঙে পড়েছিল। ছেলেটি তখন মেয়েটির উপর থেকে ভরসা আস্তে আস্তে উঠে যেতে লাগলো। কিন্তু ছেলেটি মেয়েটির জন্য সারা দিন রাত কাঁদত। এমনকি মেয়েটির জন্য সে নিজেকেও ভুলে গেছিল। ছেলেটি এখনো পর্যন্ত সেই ভালোবাসা নিয়ে তিলে তিলে বেঁচে আছে। আসলে ভালোবাসার সবারই এমনই অবস্থা হয়। ভালোবাসাটা যত গভীর হবে, মনটা তত বেশি কাঁদবে। কখনো কখনো আমি নিজেকেই বিশ্বাস করতে পারি না যে জীবনের থেকে বেশি ভালোবেসে সেই ভুলে যেতে পারে। আজকে আপনাদেরকে শোনাবো একটি সত্যিকারে ভালোবাসার কথা। একটা ছেলে যে সবকিছু ভুলে গেছিল ভালোবাসার জন্য, কিন্তু তার ভালোবাসা তাকে ছেড়ে গেল অন্য একজনের জন্য। সেই ছেলেটি ওই মেয়েটিকে খুব ঘুরিয়ে বেড়াত, তার ইচ্ছা পূরণ করার জন্য সে তার জীবনকে বাঁচিয়ে রাখত। কোনো কাজে ছেলেটির মন লাগত না,